অনেক দিন আগের কথা, সুন্দরপুর এক জঙ্গলে শিয়াল মামা বাস করত। তার অনেক খিদে লেগেছিল। সে শিকারের জন্য শিকার খুঁজতে সে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একটা ছাগলকে সে শুয়ে থাকতে দেখলো এবং তার পাশে গিয়ে বলল, আরে, ছাগলটি তো মনে হচ্ছে মারা গেছে। যাহ, খুব ভালোই হলো, আমাকে আর কষ্ট করে শিকার খুঁজতে হলো না, আমি একেই খেয়ে নেব। আরে, কিন্তু আমি তো এত খাবার খেতে পারবো না। দেখি একটু অপেক্ষা করি, কোথাও থেকে যদি কেউ আসে। এরপর কিছুক্ষণ পরে একটা সিংহ মশাই এদিক দিয়ে আসছিল। শিয়াল পণ্ডিতকে দেখে সেখানে সে থমকে দাঁড়িয়ে গেল। রাজামশাই, দেখুন এই ছাগলটি পড়ে আছে, আমি খেয়েছি আর আপনার জন্য কিছু রেখেছি, আপনি খেয়ে নিন, কেমন? হা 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 হা, তুই হাসালি ভাগ্নে। তুই জানিস না আমি অন্য শিকার ধরা আমি কখনো খাই না। আমি নিজে একটা তো জঙ্গলের রাজা, আর তোর শিকার ধরা আমি খাবো? এ কখনো না। আমি নিজেই শিকার ধরতে জানি এবং নিজেই ধরে খাই। আমি কারো সাহায্য নিই না, বুঝলি? এই কথা বলে সিংহ মশাই ওখান থেকে চলে গেল। তারপর শিয়াল পণ্ডিত আবারও সেখানে অপেক্ষা করতে থাকলো, দেখা যাক কেউ আসে কি না। এবং কিছুক্ষণ পরে একটা বাঘ সেখানে আসলো আর বলল, আরে ভাগ্নে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তোর ব্যাপারটা কি? আরে বাঘ মামা, সে কি তুমি বলো না, এই যে সিংহ মশাই শিকার করেছে, আমিও খেয়েছি, আর আমাকে পাহারা দেওয়ার জন্য রেখে গেছে ওই সেই জঙ্গলে। কিছুক্ষণ পর আবারও আসবে। মামা, তোমার যদি খিদে লাগে তুমি এই শিকারটা খেতে পারো, বুঝলে? না না না, এটা কখনো হতে পারে না। তো আবার সিংহ মশাইয়ের শিকার, সে একটা বনের আজা, আমাকে জানতে পারলে রাখবে পাগলা। আমি এই শিকার খেতে পারবো না, বুঝলি? মামা, তোমার কি বুদ্ধি নেই? সে তো গেছে জঙ্গলে ঘুরতে, অনেক সময় হলো, সে তো আসছে না। তুমি কোনো চিন্তা করো না, আমি পাহারা দিচ্ছি, তুমি খেয়ে নাও, কেমন? সেটা তুই মন্দ বলিসনি ভাগ্নে, তবে ঠিক আছে, তুই পাহারা দে, আমি তাইলে একটু খেয়ে নি। আমাকেও তো অনেক খিদে লেগেছে, বুঝলি ভাগ্নে? ভালো করে কিন্তু পাহারা দিস। এবার বাঘটি তখন সে ছাগলটিকে খেয়ে অল্প করে কমিয়ে দিল। তারপরে এদিকে শিয়াল পণ্ডিত জোরসে জোরসে চিল্লাতে থাকলো, বাঘ মামা, পালাও পালাও, সিংহ রাজামশাই এসে গেছে, তুমি জলদি পালাও। শিয়াল পণ্ডিত তখন সে বাঘকে মিথ্যা করে সেখান থেকে হাঁকিয়ে দিল এবং তখন শিকারটিকে সে পুরোটাই খেয়ে নিল। সে মহা আনন্দে